তো হে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে রয়েছে একটি পাহাড়ি ময়না। তো গাইস, আপনারা কি জানেন পাহাড়ি ময়না কোথায় বাসা বাঁধে? আপনারা কি জানেন পাহাড়ি ময়নার আসল ন্যাচারালি ভাবে তাদের ডাক কোচ কেমন? তো গাইস, পাখির এই ধরনের তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন।